আসসালামু আলাইকুম। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন ভিডিওটি হ্যাবিটের মেকানিক্যাল কিবোর্ডের উপর। সম্পূর্ণ ভিডিওতে আমি নাহিদুজ্জামান, আর আপনারা দেখছেন নাহিদস ইনফরমেশন। এটি হ্যাবিটের 8GB মেকানিক্যাল কিবোর্ড, যার মডেল হ্যাবিট KB856L। তো চলুন আর কথা না বাড়িয়ে দ্রুত আনবক্সিং করে ফেলি। বক্সটি আনবক্সিং করলেই ভেতরে পাওয়া যাবে ইউজার ম্যানুয়াল, যেটা ইংলিশে লেখা, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। একটি হ্যাবিটের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কার্ড, যেটা 1 ইয়ার ওয়ারেন্টি, এবং সাথে আছে কিবোর্ডটির একটি প্লাস্টিকের কিবোর্ড হোল্ডার, যেটি ইউজ করে আপনার টাইপিং এর স্পিডটি বাড়াতে পারবেন। এছাড়াও ভেতরে আছে একটি কি ক্যাপস, যেটা দিয়ে খুব সহজেই কিবোর্ড থেকে আপনার কিটি ওপেন করতে পারবেন। সবকিছু সাইডে রেখে বক্স থেকে কিবোর্ডটি বের করি। সম্পূর্ণ কিবোর্ডে দুইটা পার্ট, আপার পার্ট মেটালিক এবং লোয়ার পার্ট প্লাস্টিক বিল্ড। কিবোর্ডটিতে আছে USB 2.0 এবং কি কেবলটির দৈর্ঘ্য 1.5 মিটার। আমাদের কিবোর্ডটির সাইজ রেগুলার বিগ সাইজ। আমাদের এই হ্যাবিটের মেকানিক্যাল কিবোর্ডটির ওয়েবসাইট থেকে জানা যায় কি লাইফ মেকানিক্যাল কিবোর্ডটির কি লাইফ 5 কোটি টাইমস। দ্যাট মিনস এক একটা কি আপনারা 5 কোটি বার প্রেস করতে পারবেন। এখন আসি কিবোর্ডটির লাইটিং সেকশনে। সম্পূর্ণ কিবোর্ডটি 8GB লাইটিং, যার থাকছে না কোনো সফটওয়্যার কন্ট্রোলার। সম্পূর্ণ কিবোর্ডটি লাইটিং কন্ট্রোল করতে হলে আপনাকে অবশ্যই প্রেস করতে হবে FN এবং ইনসার্ট অন, যেটা দিয়ে আপনি আপনার লাইটিংয়ের ব্রাইটনেসগুলো কমানো এবং বাড়াতে পারবেন। FN এবং হোম প্রেস করলে মোড চেঞ্জ করা যাবে। সর্বমোট 4টা মোড পাবেন। FN প্লাস পেজ ডাউন প্রেস করলেই কিবোর্ডের লাইটটি অফ করতে পারবেন। হ্যাবিটের এই মেকানিক্যাল কিবোর্ডটির প্রাইস অনলি 2850 টাকা। আপনাদের সুবিধার্থে প্রোডাক্টের লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিব। আপনারা যদি কেউ পারচেস করতে চান অবশ্যই লিঙ্ক থেকে ঘুরে আসবেন। এটি ছিল হ্যাবিটের মেকানিক্যাল কিবোর্ডটির ফুল রিভিউটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।